আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না। শোনাও না প্লিজ। তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুইতে ঘুমায়া পড়বা, বুঝছো? আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 160 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে। তাহলে গানটা আমি একটু বলে ফেলি। তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু। কে রে বন্ধু, পানি খেলে বলে সিয়ারা সুন্দর হয়? ধুর সেটা, সে তো বড় লোক গারে হয়, আর আমরা গরিব, আমরা পানি খালি আমার খালি মুত আসে। হেলিকপ্টার তো আমিও কিনতে পারি। কিসে কিনে জানিস? কেন কিনিস না তুই? আরে ওই হেলিকপ্টার চালে আত্মীয় স্বজনের বাড়ি ফার দিয়ে যাবো, তখন ফোন দিবি, ফোন দিয়ে কবি যে কে রে রুবেল, বাড়ি ফার দিয়ে এত যাস, এত ঘোরাঘুরি করিস, কোনোদিন এলা বাড়ি ফার নামিস না, এলা দেহাও করিস না, কথাও করিস না, এই দুঃখে আমি হেলিকপ্টার কিনি না। Ayo mak, malam ni pada jingga mereka putih kebaca. Mana yang possible? Ayo mak, aduh, cuma tarik dari aja, please. Ya, baba gam, mereka kena jenis ada berbena. Ya, don aja bejan, beramakat kabe kuni jan. Baba, kita kawita boleh je, tanah rambutu, kawita baca, kawita kecara. Pan baca terlepalah. তোমার বয়স কত? 18। মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব। যাও। ওই আলু পটল লাগবে নাকি? আলু পটল? ও কি আলু পটল নিয়ে আসে নাকি রকেট নিয়ে আসে? ভাই আলু পটল লাগো। ভাই আলু পটল আলাদা তখন বাংলাদেশ সাইডে দিয়ে হারছে। ভাই আমার মা আমার আলু পটল লিবার কইছে, আলু পটল আলাকো। ভাই আপনি এখন আইছেন, আলু পটল আলাদা তখন রাশিয়া চলে গেছে গা। এক তারা কিসমত দা বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে? বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দা। এতদিন কার পায়ে দাঁড়াইছে? মাহফিল আছি, অনেক জামজট, কথা বুঝো না, পরে ফোন দিই। ওই যে একজন চিল্লান দিয়ে উঠছে, ওর কমন পড়ছে। আমার